জানা পড়ি, একটা জীবনকে সুন্দরভাবে বাঁচতে হলে আরেকটা জীবনের ছোঁয়া লাগে। আমি মনে করেছিলাম তোমার ভালোবাসার স্পর্শে আমার জীবনটাকে সাজাবো, সে তো আর হলো না। পড়ি আমি জানতাম পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম না। আমি আমার জীবনে সবকিছু চাওয়ার আগেই পেয়ে গেছি। না পাওয়ার কষ্ট যে কত বেশি কষ্টের আজ তা বুঝতে পারছি। আমার চাওয়াই হয়তো ভুল ছিল, আমার ভালোবাসায় হয়তো শক্তি নেই, তাই তোমাকে পেলাম না। আমার কোনো দুঃখ হচ্ছে না জানো, যে সামান্য কয়েকটা দিন আমি তোমার পিছনে ঘুরে বেরিয়েছি ভালোবাসার দাবি নিয়ে। সারা জীবন ধরে সেই দিনগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব, আর তোমাকে মনে করব। তোমার হাসি, তোমার এসে দাঁড়ানো, তোমার সাথে প্রথম আলাপ, সব কিছুকে মনে রাখবো। জানি অনেক কষ্ট হবে আমার, তবে সহ্য করে নেব নীরবে। সবাই তো ঐশ্বর্য রায়কে চায়, পায় কি? কোনো সীতা মিতা গীতা এদেরকে নিয়েই জীবন কাটাতে হয়। আমি না হয় তোমার স্মৃতিগুলো নিয়েই কাটিয়ে দিব সারা জীবন। তুমি হয়তো তোমাকে চাইতে বাধা দিয়েছ, কিন্তু আমার মানুষ পটে যে তুমি আছো তাকে তো তুমি সরিয়ে দিতে পারবে না, তাকে তো ভালোবাসতে বাধা দিতে পারবে না। আমি না হয় তাকে নিয়েই থাকবো। সবার জীবনে ভালোবাসা একবারই আসে, কিন্তু অনেকের ভালোবাসা সফল হয় না। কেউ কেউ শুধু ভালোবেসেই যায়, বিনিময়ে শুধুই কষ্ট পায়। আমি না হয় তাদের দলেই থেকে যাব। জানো পড়ি, আমি আজ অব্দি কারো কাছে কোনো ক্ষমা চাইনি, তবে আজ তোমার কাছে চাইতে খুব ইচ্ছে করছে। সরি পড়ি, তোমাকে বিরক্ত করার জন্য। সরি তোমার বারণ করা সত্ত্বেও তোমার পিছু নেওয়ার জন্য। সরি তোমার জন্য প্রতিদিন রাস্তায় অপেক্ষা করার জন্য। আই এম সরি তোমাকে লাল গোলাপ দেওয়ার জন্য। আমি আর তোমার সামনে কোনোদিনও আসবো না, বিরক্তও করবো না। ভালো থেকো, সুস্থ থেকো।